আজকে স্মার্ট ওয়াচ নিয়ে এসেছি রিয়েল টাইম কাউন্টিং অ্যান্ড ভাইব্রেশন। মোবাইলটা তো খুবই ভালো লাগছে, কিন্তু মোবাইল তো নয়, স্মার্ট ওয়াচ। মাইক্রো সিম কার্ড, অ্যালার্ম ক্লক, মিউজিক প্লে, রিমাইন্ডার, ভাইব্রেশন, পেডোমিটার, অ্যান্টি লস্ট, ক্যামেরা, ফোন বুক, অনেক পড়তে হচ্ছে। এত পড়তে ভালো লাগছে না, দেখে না যাক কী কী আছে মোবাইলে। তো বন্ধুরা তাড়াতাড়ি আনবক্স করা যাক। ওয়ান, টু, থ্রি। থ্রি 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 খুলছে না, খুলেছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন, ঘড়িটা সামনে, এটাকে সাইডে রেখে দেওয়া যাক। ভিতরে কি আছে? ভিতরে কিছু নেই, শুধু একটা ব্যাটারি আর একটা চার্জিং কেবিল। তো এইগুলোকে সাইডে রেখে মোবাইলটাকেই আনা যাক, মানে ঘড়িটাকে আনা যাক। ক্যামেরা, অনেক খুঁজে খুঁজে ব্যাটারি লাগানোর জায়গাটা পেয়েছি। তো এটাতে সিম লাগানোর জায়গা আছে, তো আমি একটা সিম লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। ফাইনালি এটাতে সিম লাগানো হয়ে গেছে। এর একবার আমরা দেখে নিই এটার ওয়ালপেপারটা। আপনি এটা যে থিমটা দেখতে পাচ্ছেন, এটা চেঞ্জ করতে পারেন একটা টাচ করে। একটা করে টাচ করবেন, একটা করে ওয়ালপেপার অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ওয়ালপেপার সেট করে রাখতে পারেন। ঠিক আছে। তো মেনুতে আছে অ্যান্টি লস্ট, সেটিং, পেডোমিটার, রিমাইন্ডার, স্লিপ মনিটর, ক্যালেন্ডার, অ্যালার্ম। আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। তো চলুন একটা মিউজিক চালিয়ে দেখা যাক। মেমোরি কার্ড দেখতে পাচ্ছেন, আমি একটা মেমোরি কার্ড লাগিয়েছি, শো করছে। স্পিকারটা পিছনে আছে। সাউন্ডটা ঠিকই আছে, ক্লিয়ার আছে সাউন্ড। ক্যামেরাটা চেক করে নেওয়া যাক। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুব একটা ক্লিয়ার নয়, তাও ছোটো মোবাইল, স্মার্ট ওয়াচে ঠিকই আছে। এটাতে আপনি দেখতে পাচ্ছেন এটা এয়ারটেলের সিম লাগানো আছে। তো চলুন কলটা চেক করে যাক। লোকাল কল। আপনি এটা ব্লুটুথে যখন মোবাইলটা কানেক্ট করবেন, তখন মোবাইল থেকে, মানে আপনি যে ব্লুটুথে কানেক্ট করছেন সে ব্লুটুথ থেকে কলটা করতে পারেন। আপনার ডাইরেক্ট যে মোবাইল আছে সেই মোবাইল থেকে আপনার কলটা যাবে। ঠিক আছে, এটা থেকে আপনি কলও করতে পারছেন। তো বন্ধুরা এটা কীরকম লেগেছে আমাকে কমেন্ট করে নিচে জানাবেন। এটা আপনি চাইলে অ্যামাজন থেকে বাই করতে পারেন, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনি ওখান থেকে বাই করে নিতে পারেন। এটা আপনার স্পিকার আছে, এখানে পুরো ফাঁকা। এখানে আপনার চার্জারের কেবেল লাগিয়ে আপনি চার্জ করতে পারেন।
নর্মাল এখন যে মোবাইলে চার্জার আছে ওই চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারেন। তবে একটা কথা, ফাস্ট চার্জারে চার্জ দেবেন না। এখনকার মোবাইলে যে ফাস্ট চার্জার প্রোভাইড করা হয় আপনি সেই চার্জারে চার্জ দেবেন না। নর্মাল যে 1 অ্যাম্পিয়ারের চার্জারগুলো হয় ওটা দিয়ে আপনি চার্জ দেবেন, তাহলে ব্যাটারিটা ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত জানাতে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।